हेलो फ्रेंड्स, वेलकम टू फोर्ट्स एकेडमी। तो फ्रेंड्स, तुम्हें जो एसएससी सीजीएल माध्यमे विभिन्न पोस्टे जेते चाओ, तुम्हारे सबाई जानो जे एसएससी सीजीएल माध्यमे भारतवर्षर बैंक थेके शुरू करे फोर्ट्स थेके शुरू करे विभिन्न पोस्टे नियोग हुए थाके। आज के तुम्हारे अनेक बड़ो एक भैकान्सि बेरिए छे, सेटी तुम्हारे संगे शेयर करब। प्राय मोटामोटी 15-20 भैकान्सि तुम्हारे बार हुए छे एसएससी सीजीएल माध्यमे, सेगुलो तुम्हारे संगे शेयर करब एकदम अफिसियली। तुम्हारा ऑन स्क्रीन देखते पाच्छो, आमी एसएससी अफिसियल वेबसाइटे रही। डेस्क्रिप्शन फ्रेंड्स तुम्हारे सुविधार्थे लिंक रही है, तुम्हारा ऑफिशियल वेबसाइट विजिट करो। एंड तुम्हारा जो नोटिफिकेशन देखते पाच्छो, ये नोटिफिकेशन अवश्य तुम्हारा डाउनलोड कर एक बार पढ़े नेबे। आमी तुम्हारे हेडलाइन्सगुलो बोले देव, केनना 69 पेजे तुम्हारे नोटिफिकेशन जदि आमी पुरोपुरी इनफरमेशनगुलो तुम्हारे संगे शेयर करी तो वीडियो अनेकटाई लम्बा हो जाए। सेहेतु आमी तुम्हारे मेन मेन टपिकगुलो आमी तुले धरब, तुम्हारा जदि चाओ तो अवश्य आवेदन करो। देखो एसएससी सीजीएल एर माध्यमे तुम्हारे परीक्षा हार्ड हुए थाके, किन्तु अनेक परीक्षार्थी रही है और अनेक कैंडिडेट रही है जरा एसएससी सीजीएल माध्यमे विभिन्न पोस्टे जेते चाओ एवं एसएससी सीजीएलटाके भालोभावे तारा क्रैक करते चाओ। ओके, तो चलो सब किछु तोमादेर संगे शेयर करे दी। तो बंधुरा, एसएससी एक बिराट बड़ो तुम्हारे बोर्ड्स, यही एसएससी माध्यमे अनेक पोस्टे नियोग हुए थाके। एसएससी जीडी थेके शुरू करे अनेक पोस्टे तुम्हारे विज्ञप्ति प्रकाशित हुए थाके। तो चलो फ्रेंड्स, तुम्हारे संगे सब किछु शेयर कर दीची। तार आगे तुम्हारे काछे छोटो एक एसएससी सम्पूर्ण आपडेट पेते चाओ, अवश्य आमादेर चैनलटाके सबसक्राइब करबे। ओके, तो देखो आमी अफिसियली भावे तोमादेरके नोटिफिकेशन लाइव प्रूफ देखिए नोटिफिकेशन डाउनलोड करछि। तो देखते पाच्छो आमी नोटिफिकेशन डाउनलोड करे तोमादेर संगे शेयर करे दिच्छि। तो बंधुरा, देखते पाच्छो आमादेर नोटिफिकेशन डाउनलोड हो गेछे। एखाने तोमादेर अनलाइन एप्लीकेशन डेट, इन डेट सब किछु पुरोपुरी भावे देवा रयेछे, पेमेंट डेट। ओके, तोमरा देखते पाच्छो 23/12/2021 थेके 23/1/2022 तारीखेर मध्ये तोमरा किन्तु आवेदन करते पारबे। एक्षेत्रे तोमादेर पेमेंट डेट 25/1/2022 मध्ये तोमादेरके कमप्लीट करते हबे। ताछाड़ाओ एखाने आरो इनफरमेशन देवा रयेछे, तोमादेर एक्साम कखन हबे सेटी तोमादेरके परे क्लियर करे देवा हबे। सब किछु तोमादेर एखाने टायर ओन अर्थात तोमादेर दुटी अर्थात तीनटी धापे तोमादेर परीक्षा হবে, টায়ার ওয়ান, টায়ার টু, টায়ার থ্রি। ওকে, তো সব কিছু তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে তোমাদেরকে যেসব পদে তোমরা যেতে পারবে এসএসসি সিজিএল এর মাধ্যমে, তোমরা দেখতে পাচ্ছ সেই সব পোস্টগুলো অ্যাসিস্ট্যান্ট অফিসার, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার ইত্যাদি পোস্টে তোমরা যেতে পারবে, গ্রুপ বি পোস্ট। ওকে, এখানে তোমাদের বয়সগুলো দেওয়া রয়েছে, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ 18-30 বছরের মধ্যে যেতে পারবে তোমরা। তারপরে এখানে দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট এবং ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স, ওকে, সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর, অ্যাসিস্ট্যান্ট। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ সাব ইন্সপেক্টর, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ এনআইএর সাব ইন্সপেক্টর, ন্যাশনাল হিউম্যান রিসার্চ অর্গানাইজেশনের সাব ইন্সপেক্টর। ওকে, তারপরে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, জেসিও, সব কিছুতে তোমরা যেতে পারবে। ইন্ডিয়ান আর্মির তরফ থেকে কিন্তু এখানে তোমরা যেতে পারবে অফিসের র্যাঙ্কে। ওকে, এখান থেকে তোমরা গ্রুপ সি এবং কিছু কিছু গ্রুপ বির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে এবং বয়স তোমরা দেখতে পাচ্ছ 18-30 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তুমি আবেদন করতে পারবে। তাছাড়াও এসসি এসটি প্রার্থীরা কিন্তু 5 বছর এবং ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। ওকে, এছাড়াও তোমাদের বয়স রয়েছে 18-27-30 বছরের মধ্যে এবং এসসি এসটি প্রার্থী 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, সাব ইন্সপেক্টর ইত্যাদি পদে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ওকে, দেখো 69 পেজ অনেকটাই লম্বা ভিডিও হয়ে যাবে, তোমাদেরকে অবশ্যই ইন্ডিয়ান হতে হবে, সেহেতু আমরা অবশ্যই ইন্ডিয়ান সবাই। এক্ষেত্রে তোমাদের কত মার্কস অর্থাৎ রিমার্কস থেকে শুরু করে অল ডিটেলস এখানে এসসি এসটি ওবিসি তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। তাছাড়াও এখানে আবেদনের পদ্ধতি, কীভাবে আবেদন করবে অ্যান্ড তোমাদের কী কী ধাপে পরীক্ষা হবে, কোন কোন সিলেবাস থাকবে। আমি ভিডিওটি লম্বা করবো না, তোমরা যেহেতু এডুকেটেড যদি ছেলে হয়ে থাকো, এডুকেটেড স্টুডেন্ট হয়ে থাকো, অবশ্যই তোমরা নোটিফিকেশানটি একবার দেখে নেবে। ওকে, এবং এক্ষেত্রে তোমাদের প্রত্যেকটি পোস্টের আলাদা আলাদা করে কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। তারপরে কোয়ালিফিকেশানের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি পোস্টের আলাদা যে মার্ক রয়েছে সব কিছু তোমাদের দেওয়া রয়েছে, তোমাদের কীভাবে পরীক্ষা হবে, সিবিটি এক্সাম হবে তোমাদের, যখন তোমাদের তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তখন তোমাদের ছবি কত থেকে কত নেওয়া হবে, প্রত্যেকটি পোস্টের আলাদা আলাদাভাবে তোমাদের দেওয়া রয়েছে। তাছাড়া ফুল ইনফরমেশান তোমরা পেয়ে যাবে 69 পেজের। ওকে, তোমাদেরকে এখানে সব কিছু উল্লেখভাবে বলা রয়েছে, এসএসসি অর্থাৎ তুমি কোন জোন থেকে কিভাবে অ্যাপ্লাই করবে অল ডিটেলস বলা রয়েছে, আমি তোমাদেরকে সেগুলো শেয়ার করছি না। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের পুরোপুরি আপডেট এসএসসির সিজিএল এর মাধ্যমে। তোমরা যদি এইসব হাই র্যাঙ্কের পোস্টে যেতে চাও তো অবশ্যই যেতে পারবে, তোমাদের জন্য একটা গুড নিউজ। যারা এসএসসি সিজিএল এর জন্য প্রস্তুতি নিচ্ছ বা এসএসসি সিজিএল এর মাধ্যমে ভারতবর্ষের কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রীয় যে জব রয়েছে বা কেন্দ্রীয় যে গভর্নমেন্ট জব রয়েছে সেক্ষেত্রে তুমি বিভিন্ন পোস্টে যেতে পারবে। ওকে, অর্থাৎ হাই লেভেলের পোস্টে তুমি যেতে পারবে। তো ফ্রেন্ডস, এটা ছিল
পুরোপুরি আপডেট। এক্ষেত্রে গ্রুপ বি অ্যান্ড গ্রুপ সি পদে তুমি যেতে পারবে, ইন্সপেক্টর থেকে শুরু করে সাব ইন্সপেক্টর থেকে শুরু করে প্রত্যেকটি পোস্টে তুমি কিন্তু যেতে পারবে, অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট থেকে শুরু করে অল পোস্টে তুমি যেতে পারবে। অনেক পোস্ট এখানে দেখতে পাচ্ছ, তোমাদের পুরোপুরি 36টি পোস্টের ভ্যাকান্সি এখানে বার হয়েছে তোমাদের এসএসসি সিজিএল এর মাধ্যমে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের পুরোপুরি আপডেট। এরপরে আরেকটি তোমাদের নেক্সট নোটিফিকেশান রয়েছে, সেটা তোমরা দেখে নেবে। এখানে তোমাদের দুটি নোটিফিকেশান দেওয়া রয়েছে। ওকে, তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের পুরোপুরি আপডেট। ধন্যবাদ।